সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেদ্ধ আলু আর পাউরুটি দিয়ে ভীষণ মজার একটা নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা অনেক সহজেই বানাতে পারবেন আর অনেক মজার। উপর থেকে ক্রিসপি আর ভিতরে অনেক সফট, সবাই অনেক পছন্দ করবে। সেই জন্য আমি এখানে 2 পিস পাউরুটি নিয়ে নিয়েছি আর এখানে 2টা আলু সেদ্ধ করে নিয়েছি। প্রথমে আলুগুলোকে একটু ম্যাশ করে নিতে হবে। তো আমি হাতের সাহায্যে এভাবে করে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখানে আপনারা চাইলে বাসায় মরিচটাকে আধা ভাঙা করেও দিতে পারেন। যারা একটু ঝাল কম খেতে পছন্দ করেন তারা কমিয়ে, আর যারা বেশি খেতে পছন্দ করেন এরা বাড়িয়ে দিবেন। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। চাট মশলা দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচের মতো। এখানে চাট মশলাটা অবশ্যই দিবেন, এতে করে টেস্টটা বেশি হবে। সামান্য 1 চিমটি হলুদ দিয়ে দিলাম কালারটা সুন্দরের জন্য। সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম আর একটা বড় সাইজের কাঁচামরিচ এভাবে করে ভালোভাবে কুচি করে দিয়েছি। খেয়াল রাখতে হবে কাঁচামরিচ দিলে অনেক বেশি করে কুচি করতে হবে, বেশি মোটা মোটা করে কাটবেন না। এখন পাউরুটিগুলোকে একটু পানির মধ্যে ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে 2 হাত দিয়ে চিপে সম্পূর্ণ পানিগুলোকে বের করে তারপরে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি ভিজিয়ে নিয়েছি। এখন 2 হাতের সাহায্যে চেপে চেপে পানিগুলোকে বের করে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আলহামদুলিল্লাহ অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল প্রেস করে দিবেন। এতে করে আমি নতুন কোনো রেসিপি দিলে আপনাদের কাছে পৌঁছে যাবে, চাইলে দেখতে পারবেন, ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারবেন। সেই সাথে আপনারা চাইলে আমার ফেসবুক পেজটিও ফলো করতে পারেন। এখন সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি, আলু, পাউরুটি এবং সব মশলাগুলো। ঠিক যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এভাবে করেই কিন্তু হাত দিয়ে করে নিতে হবে। প্রিয় ভিউয়ার্স, এই স্ন্যাক্সটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, তাই বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর কেমন হয়েছে আমাকে জানাতে একদম ভুলবেন না। আপনাদের মূল্যবান মতামত করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাখিয়ে নিয়েছি ভালোভাবে। এবার এটাকে একটা যে কোনো খালি জায়গায় নিয়ে এটাকে শেপ করতে হবে। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে আপনারা কাটতে পারেন। তো আমি একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি, এতে করে শেপটা যেমনি সুন্দর হবে তেমনিভাবে আমি যখন শেপ করব এটা এখান থেকে উঠাতেও সহজ হবে, লেগে আসবে না। তো প্রথমে আমি একটু লম্বালম্বি করে স্কোয়ার করে শেপ করে দিচ্ছি। এরপরে একটা ছুরির সাহায্যে আমি এটাকে কেটে নিব। আপনারা চাইলে পিৎজা কাটারের সাহায্যেও কেটে নিতে পারেন। প্রথমে 2 মাথার অসমান অংশগুলোকে কেটে নিচ্ছি। আর ছুরিতে অবশ্যই একটু তেল মাখিয়ে নেবেন, এতে করে কাটিংটা সুন্দর হবে। ভিডিওটা দেখেছেন শুরু থেকে কিন্তু এখনও লাইক দেননি, মনে নেই, তারা প্লিজ লাইক দিয়ে দিবেন। আর যারা দিয়েছেন আলহামদুলিল্লাহ অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন 2 মাথা থেকে অসমান অংশটাকে কেটে নিয়েছি। এখন ঠিক এভাবে করে 3 কোণা করে এটাকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু যে কোনো শেপে এটাকে কাটতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওর পাশাপাশি আমার চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এভাবে করে এটাকে কেটে নিলাম। একদম খুব সুন্দর কিন্তু একটা শেপ হয়েছে। তো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এগুলোকে ভাজতে চলে যাব। পর্যাপ্ত পরিমাণ তেল চুলায় গরম করতে অলরেডি দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন চায়ের সাথে কিন্তু এই স্ন্যাক্সটা দুর্দান্ত লাগবে। তেলটা কিন্তু অলরেডি গরম হয়ে গেছে। এখন এক এক করে সবগুলো নাস্তা এই তেলের মধ্যে দিয়ে দিব। চুলার জালটা মিডিয়াম থেকে একটু হাইতে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। অনেক বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, সেক্ষেত্রে উপরটা কিন্তু পুড়ে যাবে, ভিতরটা হতে চাইবে না, তখন কিন্তু খেতে মোটেই ভালো লাগবে না। তাই মিডিয়াম আছে এটাকে সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। এই নাস্তাটা ভাজতে মিনিমাম 8 থেকে 10 মিনিটের মতো সময় লাগবে, যেহেতু একটু ভারী ভারী হয়েছে।
একটা সাইড এরকম গোল্ডেন ব্রাউন হয়ে গেলে উল্টে দিতে হবে, আর এভাবে করে উল্টে পাল্টে ভেজে এটাকে নামিয়ে নিতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমি আশা রাখছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর বাসায় তৈরি করলে অবশ্যই জানাবেন ইনবক্সে। আপনাদের মূল্যবান মতামত পড়তে যেমনি আমার কাছে ভালো লাগে, তেমনি আমি উৎসাহ পাই নতুন ভিডিও তৈরি করতে। আপনাদের পছন্দের কোনো রেসিপি থাকলে অবশ্যই জানাবেন, ইনশাআল্লাহ করে দেখাবো সহজভাবে। তো দেখতে পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে, এখন শুধু খাওয়ার পালা। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।